আসসালামু আলাইকুম। আর এসি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা নতুন পাশ করা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা ইন্টারভিউ বোর্ডে যান, বিশেষ করে রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এবং মেকানিক্যাল ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট। এই সাবজেক্টগুলোতে যারা পড়াশোনা করেন তাদের ইন্টারভিউ বোর্ডে কি টাইপের প্রশ্ন করে এবং কি তাদের কর্মক্ষেত্রে কি টাইপের কাজগুলা শিখতে হয়। যেমন ম্যাক্সিমাম জায়গায় দেখতে পারবেন যারা বিশেষ করে এইচভিএসি সেক্টরে যারা কাজ করেন, আরএসি ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট, তাদের করতে হবে কি একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে অথবা সার্ভিস ইঞ্জিনিয়ার অথবা মেইনটেনেন্স আর সার্ভিস একই ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। তো প্রজেক্ট রিলেটিভ, কিন্তু ম্যাক্সিমাম সময় যখন প্রজেক্ট ইঞ্জিনিয়ার হতে যাবেন, যখন দেখবেন যে একটা 1000 টনের প্রজেক্ট বা একটা চিলার প্রজেক্ট, একটা ভিআরএফ এয়ার কন্ডিশনিং প্রজেক্ট বা আদার্স যত এয়ার কন্ডিশনিং সিস্টেমগুলো আছে, সেখানে যখন প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে যান, আপনি কোন জিনিসগুলো শিখতে হবে। তো সবচেয়ে বড় কথা হয়, অনেকে হয়তো ভাবেন যে আজকে আমাকে হয়তো, আমি তো রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন পড়েছি, আমার গ্যাস চার্জ করতে শিখতে হবে, আমাকে ইনস্টল করা শিখতে। আসলে এইসব কাজগুলো একটা ইঞ্জিনিয়ার করতে হয় না। আমাদের একটা ইঞ্জিনিয়ারকে করতে হয় কি, যখন একটা প্রজেক্ট করতে হবে ওই জায়গায় দেখবেন যখন আপনার সেন্ট্রাল এয়ার কোনো প্ল্যান হবে, তখন আপনার অনেক ডাক্টিং এর কাজ থাকবে, পাইপিং এর কাজ থাকবে, যদি ভিআরএফ এয়ার কন্ডিশনিং এর হয় কপার পাইপিং এর কাজ থাকবে, ইনসুলেশনের কাজ থাকবে, তারপরে অনেক এই টাইপের রিলেটিভ অনেক কাজগুলো থাকবে। আপনার করতে হবে কি, প্রথমত এই জিনিসগুলো আপনার ড্রয়িং অনুযায়ী পুরো কাজটা বুঝে নিতে হবে এবং কি আপনাকে একটা টিম গঠন করতে হবে কয়েকটা। তো একটা টিমের একটা প্রধান থাকবে, তাকে আমরা সুপারভাইজার বলি, তাকে কাজটা তার সাথে নিয়ে প্ল্যানিং করে কিভাবে কাজটা উঠানো যায় এভাবে প্ল্যানিং করতে। যেমন ধরে নেন কোনো একটা গ্রুপকে আপনি ডাক্তার ইনসুলেশনের দায়িত্ব দিলেন, কোনো একটা গ্রুপের ডাক মার্কিং এর দায়িত্ব দিলেন, কোনো একটা গ্রুপকে আপনি ডাক্তার হ্যাঙ্গিং এর দায়িত্ব দিলেন, কাউকে ফেব্রিকেশনের দায়িত্ব দিলেন। একইভাবে পাইপের ওয়েল্ডিং করার জন্য একটা দায়িত্ব থাকে, যারা মার্কিং করার জন্য দায়িত্ব থাকে। তো আদার্স আলাদা আলাদাভাবে ভাগ করে দিতে হয়। এই জন্য হতে হয় কি, আপনার একটা চিন্তাশীল হতে হবে যে কাকে দিয়ে কোন কাজটা দিলে কিভাবে প্ল্যান মতো করলে কাজটা সুন্দর হতে হবে, এই জিনিসটা আপনারা আইডিয়া করতে হবে। আরেকটা জিনিস, বেসিক কিছু জিনিস যেটা প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং কাজে লাগে, যদিও বিষয়টা বলার দরকার, কারণ আজকালকার অনেক ইঞ্জিনিয়ার আছে বেসিক কিছু জিনিস জানে না। তারা মনে করে যে আমি আমার ডিপার্টমেন্টে এই পড়া এটা ছাড়া তো নাই, আমি কেন যে, অনেকে মনে করে কি নর্মাল যে ম্যাথ এটাকে ভাবে জেনারেল, এটা জেনারেলের পড়া। আমরা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি, আমাদের শুধু মেশিনপত্র নিয়ে পড়া থাকবে। আসলে ভাই ম্যাথ থেকেই কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং আসছে। যেমন বিশেষ করে আপনি ইউনিট কনভার্টার শিখতে হবে। যেমন ইউনিট কনভার্টার কি, ইউনিট তো আপনারা জানেন, ফিট, মিটার, তারপরে কিলোমিটার, এগুলোকে ইউনিট বলি আমরা। তো আপনার একটা জিনিস শিখতে হবে কি, কত কত মিটার, কত কত ফিট। আপনাদের কাছে আজকে মনে হতে পারে যে এটা ক্লাস 4-5 এ যারা পারেন তাদের কাছে এটা মনে হয়। আজকে অনেক ইঞ্জিনিয়ার আছে এবং কি যে পড়াশোনা করছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে আসছে, তাকে জিজ্ঞেস করা হয় ভাই 1 ফিট সমান কত ইঞ্চি, সে আমতা আমতা করবে। 12 ইঞ্চি এটা বলতে আমতা আমতা করবে। কত কত সেন্টিমিটার। যখন আপনি একটা ডাক্টিং এর মাপ নেবেন, যখন একটা মেশিনের মাঝে মেজারমেন্ট করবেন, যখন ড্রয়িং দেখে মেজারমেন্ট করবেন, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। আর আপনাকে ইন্টারভিউ বোর্ডে এই জিনিসগুলোই আপনাকে বেসিক জিজ্ঞেস করবে। আপনি হয়তো ভাবেন যে এই জিনিসগুলো তো জিজ্ঞেস করার কথা না, কারণ আমি ডিপার্টমেন্টে পড়েছি রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং, আমাকে শুধু এই এসি নিয়ে জিজ্ঞেস করবে। ভাই এই জিনিসগুলো আপনাকে কতটা জিজ্ঞেস করবে, আপনাকে জিজ্ঞেস করবে বেসিক একটা জ্যামিতির অঙ্ক দিতে পারেন, কিভাবে একটা রুমের স্কয়ার ফিট বের করবেন, একটা রুমের হাইট এতটুকু আছে, লম্বা এতটুকু, চওড়া এতটুকু, উচ্চতা এতটুকু, স্কয়ার আয়তন কত, এই জিনিসগুলো লাগে। কারণ কি, আপনি ওই সিলেকশন অনুযায়ী অনেক কাজ করতে হবে। ইঞ্জিনিয়ারিং মানেই আপনার মাপযোগ, যে মাপযোগে এক্সপার্ট হবে সেই ইঞ্জিনিয়ার তো আগিয়ে যাবে। দুইটা জিনিস একটা ইঞ্জিনিয়ার খুবই ইম্পর্টেন্ট। এক, আপনি হিসাব নিকাশে অনেক চালু হতে হবে। যারা আপনারা হিসাব ইউনিটগুলো কনভার্ট করতে প্রবলেম হয়, তারা করবেন কি, মোবাইলে অ্যাপস থাকে, মোবাইলে আপনি গুগল প্লে স্টোরে যে ইউনিট কনভার্টার লিখে সার্চ দিবেন, অনেকগুলো অ্যাপস পাবেন, ওখানকে দেখে আপনি একটা মান বসায় দিলে আরেকটা মান অটোমেটিক আসবে। এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। এবং কি প্রজেক্টের ডিসিশন, এই জন্য আপনার করতে হবে কি, ইউটিউবে প্রচুর ভিডিও দেখবেন যে কোন কাজটা কিভাবে করে, বিভিন্ন ওয়ার্কশপে ফ্রি টাইমে কাজ দেখা শিখবেন। এবং কি বড় ভাই এবং টিচাররা তাদের সাথে কথা বলে দেখবেন কোন কাজটা কিভাবে করতে হয়। এভাবে করে আপনি 10টা রকম কাজ যখন দেখবেন, দেখার পরে আপনি বুঝবেন যে এই সিচুয়েশনে কোন কাজটা করা দরকার। আশা করি বুঝতে পারছেন যে কোন জিনিসগুলো ইন্টারভিউতে কোন কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট। নাম্বার 1, বেসিক যে ম্যাথ,
তারপরে ইউনিটটা কিভাবে কনভার্ট করতে, যেমন কত ইঞ্চিতে কত ফিট, কত ফিটে কত মিটার, এই জিনিসগুলা এ টু জেড মুখের উপর থাকতে হবে, বলার সাথে সাথে বলতে পারেন। এবং কি বেসিক যে গণিতগুলা 8 9 যে গণিতগুলা থাকে, এই যে একটা ত্রিভুজের মান বের করা, যেমন একটা রুম 3 কোণা আপনার হিসাব বের করতে হবে কত স্কয়ার ফিট, কত ডাক্টিং এর হিসাব বের করতে হবে কত স্কয়ার ফিট, যখন আপনি বিল করবেন, আপনার যখন একটা ড্রয়িং দেখে কাজ করতে যাবেন, এই সব জিনিসগুলো আপনার লাগবে। আপনার তারপরে এই ড্রয়িং দেখে আপনি রিকুইজিশন দিতে হবে প্রজেক্টে পার্সেল ডিপার্টমেন্টে, যে ভাই আমার এতগুলা পাইপ লাগবে এইটুক এরিয়ার জন্য, এতটুকু কেবল লাগবে এইটুক এরিয়ার জন্য। এই জন্য এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি না বুঝেন তাহলে আমাকে নক করবেন। আর অনেকেই আমার যারা কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছেন, তা আসলে কন্ট্যাক্ট নাম্বার তো সবাইকে দেওয়া যায় না সবসময় ফোন করে, তারপরেও অনেক অনেক সময় দিয়ে দিছি অনেকে, কিন্তু আপনারা অফিস টাইমে আমাকে ফোন দিবেন না, যদি ফোন দেন রাতের বেলা ফোন দিবেন। এবং কি যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে যে নিচে দেখবেন একটা মেল অ্যাড্রেস আছে, ওই মেলে আমাকে মেল করলে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং কি আরএসি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলির পাশে থাকবেন। এবং কি যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, এবং কি বন্ধু বান্ধবের সাথে আমার চ্যানেলের লিংকটা শেয়ার করবেন, যাতে সবাই এই চ্যানেলের সাথে যুক্ত হতে পারে।